মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবি দুই ভাই ছোটা ছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসে ছিল দাঁড়ে দুজনে সুডালো তরে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কয়ে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুজ সহে নার জননীনে বার বার কহে মা গো ধরি তোর পায় বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দে না মা দেখারে ব্যস্ত দেখে হাসিয়া মা দুখানি ছিটে যাবা দেখালো করিয়া দো মধু কয়ে আর নেই মা কইল আছে একজোলা ধুতিও চাদো রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলাই ফেলে কাঁদিয়া কইল চাই না মা রায় বাবুদের গুপি পেয়েছে জোরে তুপি ফুলকাটা ছাটিনের জামা মা কহে মধু ছিছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এখন হয়নি ধান কত পেয়েছে লোকসান পেয়েছে কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো নেনেছি কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুরির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু কহে এই কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাস আমারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের দ্বারে সেটা মেলা লোক জড়ো রায়বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু যাবে এক কোণে দাঁড়াইল লাল মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকে স্নেহ ধরে কহে করুণ স্বরে তাহে দুই বাহু তো বাড়িয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনে মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনে রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কে বা তোর ছেলেলি দেখিয়া চুপি ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপিস্তে জামা পে মধু ঘরে যায় রে হাসিয়া নাহে ধরে মুখে বুক ফলাইয়া চলে সবাইকে ডাকিয়া বলে দেখো কাকা দেখো ছে মামা ওই আমাদের বিধু ছিট পড়ে আছে শুধু মোর গায়ে সাটিনের জামা মা শুনে কহে নাসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করাঘাত ওই দুঃখী ওই দিন কালো রাখিয়া রিং কালো কাছে পাটি নাই হাত তুমি আমাদের ছেলে ভিক কালো হে অহ এলে অহংকার করো ধে ধে ছেড়া দুটি আপনা ঢের বেশি দামদার ভিক্ষা করা সাটি নেচ্ছে আয় বিডু আয় বুকে চুমু খাই চান মুখে তোর সাজ সবচেয়ে ভালো দৈত্য ছেলের দেহে দৈত্য বাপের স্নেহে শীতের জামাটি করে আলো